হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আজকে আইছি আবার নতুন একটা ব্লগ লইয়া। ভিডিওর ফার্স্টে কই দিই গাইজ, সাবস্ক্রাইব করে লও যারা যারা নতুন আইছো। গাইজ আমরা আইছি এখন আমার ডিঙ্গি রেস্টুরেন্ট। ডিঙ্গি রেস্টুরেন্ট হামাইয়া অর্ডার দিলাম ডিঙ্গির স্পেশাল খিচুড়ি। A few moments later. গাইস খিচুড়ি আইছে, খিচুড়ি খাওয়াত লাগলাম আমি। সপ্তাহ জুল দিলাম খিচুড়ি, জুল দিয়া রেডি করলাম খিচুড়ি। 75 টাকা মাত্র খিচুড়ি প্লেটের দাম। স্পেশাল খিচুড়ি। মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না। খিচুড়ির মাঝে পাইবা চিকেন এক পিস, ডিম এক পিস আর খিচুড়ির রাইস। A few moments later. গাইজ বাদে আইছি শেখ হাসিনা পার্ক। শেখ হাসিনা পার্ক গাইজ ইলান কিছু নাই ঘুরার। আমি গেছি বাতাস খাইবা লাগে গেলে যাইতে, আর নাই কোনো গিয়া কোনো ফায়দা নাই। এখানে কিচ্ছু আইসে নাই নয় এখনো পর্যন্ত। আর একটা জিনিস পাইবা তুমি প্রেমিকারে থাকতে পারবা। দুইজন হবাই একটা, দুইজন হবাই একটা, দুইজন প্রেমিকা। গাইজ বাদে এয়ারপোর্ট গেলাম আমার চাচা চাচিরে বিদায় দোয়াত। তাই আমেরিকাত যাইতা। আর রাস্তাত আমার এলাকার বাই একজনরে পাইলিছি, তাই না আমেরিকাত যাইরা। কাকু টাটার লোক আছি। গাইজ বাদে একটু বন্ধ রাখছি আমার এক কামে। গাইজ তোমাদের যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করো। আমার ব্লগ ভালো লাগলে ভবিষ্যতে আর আমি আরো আপডেট করবো, চেষ্টা করবো আরো ভালো করার। যতক্ষণ ভালো করতে পারি ততক্ষণ ভালো করবো। তবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবার আমার বাড়ের, সাবস্ক্রাইবার আরো বাড়তো আমি যেটা। ওকে গাইজ, গুড বাই, দেখা হইব নেক্সট ভিডিওতে।